পাশে সুউচ্চ অট্টালিকা, আরেক পাশে আরব উপসাগর। নৈসর্গিক সৌন্দর্য যে কারো মন ভরিয়ে দিবে চোখের পলকে। আরব উপসাগরের সৌন্দর্যে যদি যোগ হয় ফুটবল, তবে তো ঘোরের রাজ্যে হারিয়ে যেতে পারেন ফুটবল পিয়াসীরা। মরুর বুকে 20 নভেম্বর থেকে শুরু হচ্ছে 32টি দলের ফুটবল যুদ্ধ। মাঠের লড়াইয়ের উন্মাদনা আরব উপসাগরে বসে উপভোগের সুযোগ পাবেন ফুটবল সমর্থকরা। বিশ্বকাপের আগে কাতার এয়ারওয়েজে করে প্রতিদিন প্রতিবেশী দেশগুলো থেকে ভ্রমণের সুযোগ পাবেন সমর্থকরা। যারা নৌপথে পরিবার নিয়ে পানির বুকে ভেসে ফুটবলের উন্মাদনায় ভেসে যেতে চান, তাদের জন্যই এই আয়োজন। বিলাসবহুল এই ইয়টগুলোর জন্য খরচ একটু বেশি পড়বে। সবার পক্ষে সম্ভব হবে না এই রোমাঞ্চ উপভোগের। উচ্চবিত্তদের জন্যই সাজানো হয়েছে ইয়টগুলো। এখানে রয়েছে আয়েশি ঢঙে ম্যাচ উপভোগের সব ব্যবস্থা। শ্যাম্পেন পানেও থাকবে না কোনো নিষেধাজ্ঞা। ভিন্ন স্বাদে যারা বিশ্বকাপ উপভোগ করতে চান, তাদের চোখ এখন এই ইয়টগুলোর দিকে। আমি আমার পরিবার নিয়ে বিশ্বকাপ উপভোগ করতে চাই। ব্রাজিল, আর্জেন্টিনা, ফ্রান্স সব দলই আমার প্রিয়। ইয়টে বসে খেলা দেখব, এটা ভাবতেই আমার ভিন্ন রকম অনুভূতি হচ্ছে। আমার পরিবারও অপেক্ষায় আছে সমুদ্রের ওপরে বিশ্বকাপ দেখার জন্য। এমন অভিজ্ঞতা এর আগে কখনোই হয়নি আমাদের। অর্থ যতই লাগুক, আমরা এমন সুযোগ হাতছাড়া করতে চাই না। জীবনে এমন সুযোগ তো সব সময় আসবে না, তাই আমরা এটা লুফে নিয়েছি। আইসক্রিম থেকে শুরু করে সুস্বাদু সব খাবারের সমাহার আর নানা প্যাকেজ নিয়ে হাজির ইয়টের মালিকেরা। চমৎকার সব অফারে প্রতিদিনই বুকিং এর জন্য হাজির হচ্ছেন আগ্রহীরা। আমার কাছে প্রতিদিন কয়েকশো ফোন আসছে। সবাই চায় ইয়ট ভাড়া করে বিশ্বকাপের ম্যাচ উপভোগ করতে। আমরা আশা করছি কাতার বিশ্বকাপে এই সেবা দিয়ে সমর্থকদের মন জয় করে নিতে পারবো। ইয়টগুলোতে রাখা হয়েছে বড় পর্দা, যেখানে একসঙ্গে 30 জন অতিথি ফুটবলের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। পারভিন আক্তার, সময় সংবাদ।